আরাধ্যা কি করছো তুমি আজকে? আমি আজকে দেখো আমি কত সুন্দর একটা ঘরে বসে আছি। আরে বাহ, এটা তুমি বানিয়েছো? হ্যাঁ। তাই আজকে আমরা পুতুল খেলা ভিডিও এখানে বানাবো? হ্যাঁ। ওয়াও, তো কি রান্না হবে আজকে আরাধ্যা? আজকে হবে হোয়াইট সস পাস্তা। আর একটা রেড সস পাস্তা। রেড সস পাস্তা। তাহলে কোথায় সব কোথায়? বাজার করে আনোনি এখনো? না। ঠিক আছে দাঁড়াও, তুমি বসো, আমি এক্ষুনি তোমার জন্য বাজার এনে দিচ্ছি। ঠিক ঠিক আছে, তারপরে আমরা রান্না করব। আজকে আজকে আমরা পুতুল ভাই বোনদের কি খাওয়াবো? হোয়াইট সস পাস্তা আর রেড সস পাস্তা। ঠিক আছে, চলো আমি বাজার নিয়ে আসছি। এই যে আমাদের বাজার, আমরা শপিং করে চলে এসেছি। এত তাড়াতাড়ি শপিং করা হয়ে গেল? হ্যাঁ, দেখেছো? দেখো, বের করো বের করো কি কি আছে এর মধ্যে। দেখো, এটা কি? পাস্তা। হ্যাঁ, এটা পাস্তা। আর কি আছে? এটা পাস্তা সস। পাস্তা সস। হলো কি? এটা পাস্তা মশলা। হ্যাঁ, আর ওখানে একটু সামান্য ময়দা আছে, যেটা আমি ময়দা ঘরের থেকে নিয়ে এসেছি। একটুখানি লাগবে হোয়াইট সস পাস্তা। হ্যাঁ। হ্যাঁ, দেখো, যে তোমাদের রান্না শেখাবে সেই জানে না যে রেসিপিতে কি কি লাগবে। না, আমি এটা ভুলে গেছি। আর হচ্ছে কিছু ভেজিটেবলসও লাগবে, হ্যাঁ। সেটা আমরা রেডি করে নেব। হ্যাঁ বন্ধুরা দেখো, আমি পাস্তা বানানোর সমস্ত জিনিস রেডি করে ফেলেছি। হ্যাঁ, এখন আমরা পাস্তা বানানো শুরু করব। হ্যাঁ। আমরা এখানে আজকে ইন্ডাকশনে বানাবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না আরাধ্যা? চলো আমরা এবার সুইচটাকে অন করে দিই। না আরাধ্যা, জল দাও। প্রথমে আমরা এখানে জল দেব, পাস্তাটাকে পাস্তাটাকে সেদ্ধ করতে হবে। সেদ্ধ করতে হবে। এইটুকু আরাধ্যা ভালো করেই জানে। না, জল দাও। বলবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, বলবো আমি। আরো দাও, ঢালতে থাকো ঢালতে থাকো, সেদ্ধ করতে অনেক জল লাগবে। ব্যাস, ছেড়ে দাও। এবার পাস্তাটা দাও এর মধ্যে। এটা আটকে নি। হ্যাঁ, আমরা একটু বাড়িয়ে দিই। হ্যাঁ সব দিয়ে দেবো। হ্যাঁ, সব দিয়ে দাও। আমরা দু রকমের পাস্তা করব তো, তার জন্য এখন নাড়িয়ে দিতে হবে একটু। দেখি, আচ্ছা ঠিক আছে, নাও নাড়াও। আমার নাড়াতে খুব ভালো লাগে। তাই ওটুকুই তো পারো। আরাধ্যা, আরাধ্যার এখন খুব বোরিং লাগছে, কারণ আরাধ্যার পাস্তা এখনো অব্দি ফুটছেই না। এই তো আরাধ্যা হয়ে যাবে এক্ষুনি, দেখো। চলো আরাধ্যাকে একটা জিনিস জিজ্ঞাসা করবো, দেখি তো ও বলতে পারে নাকি। আরাধ্যা বলো তো, এই দুটো জিনিস কি? এটা। হ্যাঁ, এটা চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স। আর এটা? এটা জানি না। এটা জানে না? এটা অরিগ্যানো। আর হচ্ছে আমরা একটু চিজও ব্যবহার করব, তার জন্য এখানে আছে আমাদের মজরেলা চিজ, আর আমাদের ক্রিম চিজও রয়েছে, আর বাটার আছে। বাটারটা দিয়েই তো রান্না হবে, তাই না আরাধ্যা? এটা তো হয়ে গেছে। হয়ে গেছে, দেখি দেখি, দাও আমি দেখছি। নরম হয়ে এলে তো নামাবো। দাও ভাই। এই নরম হয়ে গেছে, এখন আমরা এটাকে অফ করব। ইয়ে, ধৈর্যের ফল। ওদের পাস্তা আমরা এখানে সেঁকে নিয়েছি। আরাধ্যা, এবার বাটার দাও, বাটার দাও। হ্যাঁ, খোলো। এই যে এই চামচটা দিয়ে বের করো। সবটা। হ্যাঁ, বের করো, দাও। এখানে আমরা বাটার দিয়ে দিচ্ছি এখন। আর দিও না, আর দিও না, বেশি বাটার লাগবে না, কারণ আমাদের দ্বিতীয় রেসিপি হতেও এখনো অনেকক্ষণ লাগবে। এটাকে ঢেকে রাখতে হবে। রেড সস পাস্তা। প্রথমে আমরা কি সস পাস্তা বানাবো বলো তো? হোয়াইট সস পাস্তা। ইয়েস, তারপর রেড সস। প্রথমে আমরা হোয়াইট সস পাস্তাটা বানাবো। এখানে আমরা বাটার দিয়ে নিলাম। ইয়েস, আর এবার কি দেবে? রসুন কুচি দাও। সব। না না, অর্ধেক। আবার হ্যাঁ, দিয়ে দাও। আর দেবো। আর একটু দাও। এবার এর মধ্যে দিয়ে দেবো আমরা একটুখানি ময়দা। ময়দাটাকে এবার ভালো করে ভেজে নিতে হবে। আর দেখো ময়দাটাকে ভেজে নিচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে একটু জল, দাও। দিয়ে দিতে হবে দুধ। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো, কারণ আমাদের এটা লাল হয়ে যাচ্ছে। নাড়ু নাড়ু নাড়ু। এবারে দুধটা আমাদের আনতে গেছে, এর মধ্যে দুধ দেওয়ার কথা ছিল, বাট হ্যাঁ, এবার দিয়ে দিচ্ছি একটু দুধ। নাড়া দাও। এবার একদম ক্রিমি ক্রিমি হবে। তারপর এর মধ্যে আমরা মজরেলা চিজ দেব। আমাদের এটা একটু দলা হয়ে গেছে।
কিন্তু তোমরা হচ্ছে দুধ সাথে সাথে দিয়ে দিলে, এই তো দলা মিশে গেছে, দেখেছিস? ম্যাজিক। ম্যাজিক। একটু কমিয়ে দিলাম। হ্যাঁ, তুমি ধরে রাখো। এবার আমি মিক্স হাফ দিচ্ছি। হ্যাঁ, এখন মিক্স হাফ দিচ্ছে আরাধ্যা। হ্যাঁ, ঝাঁকাও ঝাঁকাও। এই বেশি লাগবে না, আর লাগবে না। এবার একটু চিলি ফ্লেক্স দাও, এবার চিলি ফ্লেক্সটা দাও। খুলতে হবে না। আরাধ্যা একা একা কুলিয়ে পারছে না, তাই আমরা হেল্প করছি। অল্প দেবে। না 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 না, ঝাল হয়ে যাবে বোকা, এত ঝাল খেতে পারবি তুই? হ্যাঁ। আয়ুষ ওখানে পোস্টারটা ঠিক করে দাও। আমাদের সেটআপ গাইস একদম হাতে উড়ে যাচ্ছে আরাধ্যা, তাই না? হ্যাঁ। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব চিজ। এই দেখো। আমি নাড়াবো। নাড়াও, তুমি নাড়াও। এখন আমরা এর মধ্যে চিজ দেব। এই চিজটা গলা পর্যন্ত আমাদের নাড়তে হবে। এটা হোয়াইট সস পাস্তা, তার জন্য এটা এরকম সাদা সাদা হবে, তাই তো আরাধ্যা? হ্যাঁ। হ্যাঁ। এবার এর মধ্যে আমরা কটা ক্যাপসিকামও দিয়ে দিই। ক্যাপসিকামটি তোমরা চাইলে আগে ভেজেও রাখতে পারো, বাট আমরা এখন দিচ্ছি, ভাল লাগে। আর এর মধ্যে আমরা কিছু পেঁয়াজও দিয়ে দিচ্ছি। আর দিও না পেঁয়াজ। কিছু টমেটো দিয়ে দিচ্ছি। এবার নাড়া দাও। ইয়া, আরাধ্যা হাঁপিয়ে গেছে রান্না করতে করতে। নাড়ানো হয়ে গেছে। এবার আমরা পাস্তা দেব। এখান থেকে অর্ধেকটা পাস্তা দেব, সবটা না, কারণ আমরা রেড। ও বাবা, জমে গেছে। ধরো ধরো। আর এখানে পাস্তা আমরা দিয়ে দিচ্ছি। নাও, নাড়িয়ে দাও। ব্যাস। আর এই পাস্তাটুকু আমরা রেখে দিচ্ছি, এটা দিয়ে আমরা রেড সস করব। পাস্তা বানাবো। আমি পারছি না, তুই করবি। তাহলে তুমি ওটা ধরো, আমি নাড়িয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর চিজি হয়েছে, দেখেছো পাস্তাটা? কি লাগছে দেখতে? সেন্টটা যা বেরিয়েছে আরাধ্যা। হ্যাঁ। হয়ে গেছে আমাদের পাস্তা। দাঁড়াও, কিছুক্ষণ থাকুক এইভাবে। সস পাস্তা নাও। এবার রেড সস পাস্তা হবে। আমি এখানটায় হাতটা ধুয়ে নিই একটু। এই ঢাকনাটা কোথায় গেল এটা? ঢাকতে হবে না তো। নাড়িয়ে দিই। হ্যাঁ, নাও নাও, এটা হয়ে গেছে। এবার নামাও আরাধ্যা, নাও। নামাতে পারবে তো? আমরা গ্যাসটা বন্ধ করে দিই। হ্যাঁ, নামাও। এই পড়ে গেল তো একটুখানি। কিছু হবে না। এটা নামাও। ধরে রাখতে হবে। দেখো আমাদের হোয়াইট সস পাস্তা হয়ে গেছে। দেখো কত টেস্টি। ওয়াও, ডিলিশিয়াস লাগছে দেখতে, তাই না আরাধ্যা? হ্যাঁ। এটা আমরা পরে খাবো, ঠিক আছে? দুটো একসাথে টেস্ট করো। হ্যাঁ হ্যাঁ, এখন আমরা রেড সস পাস্তাটা বানিয়ে নিই ঝটপট করে। এখানটা রাখো, এখানটা রাখো। আমরা এখানটা এটা রেখে দিলাম। গরম তো। পড়িস না তোরা। না, এখন রেড সসটা হবে। রেস্ট বারবার বলতে বলতে আমার মুখও আউলে যাচ্ছে। নাও, কি দিতে হবে? আমি বলছি তো প্রথমে বাটার। খোলো তুমি, এটা খোলো, আমি দিচ্ছি আন্দাজ করে। এই তো প্রথমে আমরা এখানে বাটার দিয়ে দিলাম গায়েস। এইবার আমরা দেব। আরেকটা বলো, এবার কি দেবে? রসুন রসুন। দাও, রসুনটা দাও। আগের বারের মতো রসুন দাও। ইয়ে, এবার আমি রসুন দিয়ে দিলাম। হ্যাঁ একটু নাড়তে হবে। হ্যাঁ, নাড়ো। আমরা বাড়িয়ে দিলাম একটু ওভেনটা। এবার পেঁয়াজ দিতে হবে। হ্যাঁ, এটা ভাজা ভাজা হোক একটু। তারপর কি দেবে আরাধ্যা? তারপর পেঁয়াজের পর ক্যাপসিকাম, পেঁয়াজের কাছে তারপর টমেটো। রেড সস পাস্তাটা বানাতে একটু টাইম লাগে, হ্যাঁ। আর ওটা বানাতে একদম আমাদের 5 মিনিটে হয়ে গেল, তাই না আরাধ্যা? হ্যাঁ। হ্যাঁ, এ দেখো ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এত নাড়তে হয় না, ভাজা হতে দাও। আমি কি? এখন না, একটু পরে। এবার কি দিচ্ছ আরাধ্যা? পেঁয়াজ। এখন আমরা কিছু পেঁয়াজ দিচ্ছি। এবার ক্যাপসিকাম। ক্যাপসিকাম। কেমন আওয়াজ হচ্ছে দেখছো? হ্যাঁ, অল্প অল্প, কারণ আমাদের পাস্তা খুব অল্প, ব্যাস আর না। টমেটো। হ্যাঁ, টমেটোটা দেবো। এটা একটু ভাজা ভাজা হোক। না, এবারে আমরা টমেটোগুলো আমি দিচ্ছি। টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু বেশি দিতে হবে। এবার একটু নুন দিয়ে দাও আরাধ্যা। না নুন যদি বেশি দিয়ে দিই? না না, অল্প দাও। চামচ করে তোলো। যাও, আরো লাগবে আরাধ্যা। দাও। হ্যাঁ, এবার আমরা নুন দিয়ে এটাকে ঢেকে দিব। এটা সফট হওয়া পর্যন্ত টমেটোটা, ঠিক আছে? ঢেকে দিই। এখানে আমাদের টমেটোগুলো দেখো কি সুন্দর সফট হয়ে গেছে। এগুলোকে একদম একদমই ভালো লাগে।
ভাল লাগে না? না। তার জন্যই তো তুমি এত কালো। যারা টমেটো পছন্দ করে তারা অনেক পরিষ্কার হয়, জানো তো? টমেটো খেলে গায়ের রং পরিষ্কার হয়। তাহলে আজকে থেকে টমেটো খাওয়া শুরু করো। তাই? আচ্ছা ঠিক আছে। দেখলে আরাধ্যাকে এইভাবে করে সবজি খাওয়াতে হয়। না আরাধ্যা, এবার এই যে সসটা দাও। এখন আমরা দেব কি? আরাধ্যা বলো। সসটা খুলছেই না। এটা কি সস সেটা বলো। এটা পাস্তা সস। হ্যাঁ, এখন পাস্তা সস ঢেলে দিচ্ছে। এই গেছে, দাও এই দাও গেছে। দাও। আর না, ব্যাস ব্যাস ব্যাস। মা এখানে একটু সরে কোথায়? এ বাবা, এবার দেবে কি? টমেটো সস। হ্যাঁ দিয়ে দাও। ব্যাস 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 ব্যাস। ও বাবা, খালি ঢালতেই থাকে, মনে হচ্ছে পুরো প্যাকেটে ঢেলে দেবে। তোমাদের রাঁধুনি, পচা রাঁধুনি, ওই দেখো কি করছে। এইভাবে কেউ সস খায়? দেখি কতগুলো মুখে দিয়েছিস। খেয়ে নিয়েছি। রাখ রাখ, শিগগির রাখ। খুব টেস্টি খেতে। এবার আমরা চিলি ফ্লেক্স আর অরিগানো দাও। এই দেখো আমাদের সসটা, তোমরা থাকলে বুঝতে পারতে কি সুন্দর গন্ধটা যে বেরিয়েছে না আরাধ্যা। হ্যাঁ। ভালো করে ঝাঁকাও। ব্যাস ব্যাস ব্যাস। এবার আমাদের অরিগানো চলে গেল এর এটা ভিতরে। কম দিতে হবে আমি জানি। হ্যাঁ, চিলি ফ্লেক্সটা দাও এবার। গরম হয়ে গেছে কেন নিচের দিকটা? ওই রোদে ছিল এতক্ষণ। দাও, অল্প দেবে। ব্যাস ব্যাস, ছেড়ে দাও। এবার এই যে এখান থেকে একটু মজরেলা চিজ দাও। ঠিক আছে। এখান থেকে আমরা একটু চিজও দেব। দেখো বেশি পড়ে গেল। এই ব্যাস, এতগুলো পড়ে গেলে খেতেই পারতে না। এখন দেখো আমাদের সস, এই এটা চিজটা গলে গিয়েছে। এবার আমরা সসগুলো দিয়ে দেব, এই পাস্তাগুলো দিয়ে দেবো, সরি। না, এবার নাড়িয়ে দাও ভালো করে। খুব জমে গেছে। দেখো আমরা এটা মিক্স করে নিয়েছি সুন্দর করে, হয়ে গেছে এটা আমাদের। এবার এই একটুখানি এর মধ্যে থাকুক, ঠিক আছে? তাহলে ফ্লেভারটা এর মধ্যে সুন্দর করে ছড়াবে, মশলাটা চিজটা। এটা অনেক তাড়াতাড়ি ঢেকে দিই। অনেক তাড়াতাড়ি হয়ে গেল। তাড়াতাড়ি হয়ে গেল। হ্যাঁ। এবার টেস্ট করার পালা, তাই না আরাধ্যা? আমাদের পাস্তা হয়ে গেছে। এই দেখো, এবার আমরা এটাকে অফ করে দেব। এবার টেস্ট করার পালা। টেস্ট করে পালা। এই নাও, এটাতে নামাও। হোয়াইট সস পাস্তাটা টেস্টি লাগছে এটা। এইটা এইভাবে নামানোর দরকার নেই, এইটা সোজা ওইভাবে নামা। কিন্তু এটা সরাও, আমি নামিয়ে দিই। একবারে দেখো আমাদের পাস্তা রেডি। দেখি লুকটা দেখি। ওয়াও, কোনটা দেখতে বেশি আমি লাগছে আরাধ্যা? রেড সস পাস্তাটা। আয়ুষ্মা, তুমি কোনটা খাবে? রেডটা মুখে বলো। আর রেডটা রেডটা খাবে? ঠিক আছে না। পছন্দ কালার। আচ্ছা আচ্ছা, আর যে রান্না করেছে আগে তাকে টেস্ট করতে বলি, দেখি কেমন হয়েছে। একটা গেম খেলবে? না, আমি গেম টেম খেলবো না এখন। টেস্ট করো। প্রথমে হোয়াইট সস পাস্তা রান্না করেছে, প্রথমে হোয়াইটটা খেয়ে বলো কেমন হয়েছে। খুব ইয়াম্মি। ইয়াম্মি হয়েছে। এবার রেডটা খেয়ে বলো। আমার মনে হচ্ছে রেডটা বেশি টেস্টি। তাই? এটা আরো টেস্টি। এটা আরো টেস্টি। গরম গরম। ভাইকে একটু খাইয়ে দাও। দাঁড়াও দাঁড়াও। আচ্ছা দাও, ওর মুখে দাও। হ্যালো। কেমন টেস্টি? বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ একটি লাইক করো, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা। আর হ্যাঁ, সবাই আরাধ্যার রেসিপিগুলো বাড়িতে করে ট্রাই করো। টাটা। টাটা।